বোটস অ্যান্ড স্টিমস অঙ্ক নম্বর 19 বলছে যে একটি বোট 2 কিলোমিটার স্রোতের প্রতিকূলে যায় 40 মিনিটে এবং ফিরে আসে একই জায়গায় 30 মিনিটে। তাহলে বোটের স্পিড কত? স্থির জলে বোটের স্পিড কত? তো একদম এর আগে অঙ্কের মতো এর আগে এরকম অঙ্ক অনেক করিয়েছি। কী বলছে? আপস্ট্রিম, প্রথমে বলছে আপস্ট্রিমে 40 মিনিট সময় নিচ্ছে কত? 2 কিমি যেতে, তাই তো 2 কিমি যেতে। তাহলে আমরা কী বলতে পারি? 20 মিনিট সময় নেবে 1 কিমি যেতে, উভয় পক্ষকে 2 দিয়ে ভাগ দিলাম। এবার তারপর কী বলতে পারি? 60 মিনিট সমান কত? সমান হলো 1 ঘন্টা। 1 ঘন্টা সময় নেবে কত? 3 কিমি যেতে, 3 কিমি যেতে, উভয় পক্ষকে 3 দিয়ে গুণ দিলাম। তাহলে আপস্ট্রিমের স্পিড পেয়ে গেল 3 কিলোমিটার প্রতি ঘন্টা, হলো। এবার ডাউনস্ট্রিমে দেখো কী বলছে? ডাউনস্ট্রিমে বলছে 30 মিনিট সময় নিচ্ছে 2 কিমি যেতে। তাহলে আমরা কী বলতে পারি? 60 মিনিট বা 1 ঘন্টা, উভয় পক্ষকে 2 দিয়ে গুণ দিয়ে দিলাম। তাহলে কত সময় লাগবে? কত যাবে? 4 কিমি। তাহলে ডাউনস্ট্রিম স্পিড কত? 4 কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে গেল। এবার কিসের স্পিড বার করতে বলছে? আমাদেরকে বোটের স্পিড বার করতে বলছে। বোটের স্পিডের ফর্মুলা কত? বোটের স্পিডের ফর্মুলা ডাউনস্ট্রিম যোগ আপস্ট্রিম বাই 2। তাহলে কত হবে? 7/2। তার মানে কত? 3.5 কিমি প্রতি ঘন্টা। অ্যান্সার নেই, তাহলে অ্যান্সার হয়ে যাবে 3.5 কিমি প্রতি ঘন্টা। ঠিক আছে, তাহলে অ্যান্সার হলো এর দাগ 3.5 কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে 19 উত্তর হলো ই।